বাঁকুড়ার বিশাল মোচার চপ, একবারে গরম গরম নরম নরম, হেভি টেস্ট। বাবু পাটা সাইডে না খাই দে বাবু বর্দা। বড় বড় কারখানা দেখতে পাচ্ছ। প্রায় আধা ঘন্টা লেটে আমাদের ট্রেন পৌঁছালো কিন্তু এই সাঁতরাগাছি জংশন। এই হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আসলে তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদেরকে নিয়ে স্বাগত জানাই। আর এখন বাজে 5:30। আমি এখন আছি খুবই একটা ব্যস্ততম জায়গা, যেটা নাম হচ্ছে হাওড়া স্টেশন। তো এই যে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ, আমি হাওড়া স্টেশন এখন ব্যালকনি যাচ্ছে দেখতে পাচ্ছ। তো আজকের মানে ভিডিওটা থাম্বনেল এবং টাইটেল দেখে তোমরা বুঝতে পেরেছো আজকে আমি কোথায় যাচ্ছি। তো যাই হোক, আমি একবার বলে দিচ্ছি, আজকে আমি যাচ্ছি হাওড়া থেকে হলদিয়া লোকাল ট্রেনে। 5:45 আমাদের ট্রেন আছে। এই হাওড়া থেকে আমাদের 12 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। তো বেশি কথা বলবো না, ভিডিওটা বেশি বড় করবো না। তো আজকে এই হাওড়া থেকে হলদিয়া পর্যন্ত লোকাল ট্রেনের জার্নিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন প্ল্যাটফর্মে গিয়ে তোমাদের সঙ্গে সম্পূর্ণ কথা হচ্ছে। যাওয়া যাক এখন প্ল্যাটফর্মের দিকে। এই যে আমাদের ট্রেন দিয়ে দিতে হচ্ছে হাওড়া হলদিয়া লোকাল 5:45-এ 12 নম্বর প্ল্যাটফর্মে। তো চলো এখন যাওয়া যাক 12 নম্বর প্ল্যাটফর্মের দিকে। হচ্ছে আমাদের ট্রেন হলদিয়া যাওয়ার জন্য। আমাদের ট্রেন নাম্বার হচ্ছে 38051 হাওড়া হলদিয়া লোকাল। দিনে 3টে ট্রেন চলে। একটা হচ্ছে 5:45, সেকেন্ড হচ্ছে সকাল 9:20, আর একটা চলেছে সন্ধ্যা 6টার সময়, কিন্তু এই হাওড়া থেকে ছেড়ে যায় হলদিয়ার উদ্দেশ্যে। তো এই তিনটে ট্রেন দিনই কিন্তু চলে। তো যাই হোক, আমি মাঝখানে উঠবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর আমাদের টাইম লাগবে প্রায় 3 ঘন্টা 40 মিনিট মতন হলদিয়া যাওয়ার জন্য, ঠিক আছে? চলো দেখতে থাকো ভিডিওটা। আরও যত রকম ডিটেলস তোমাদের সঙ্গে সম্পূর্ণ শেয়ার করব। চলো দেখতে থাকো ভিডিওটা। ঠিক 5:45 আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, আবার দাঁড়িয়ে পড়েছে কী জন্য জানি না। তো যাই হোক, এই ট্রেনের সম্বন্ধে তোমাদেরকে সম্পূর্ণ আমি বলবো। তো এখন বাজে পুরোপুরি 5:45। আর এই যে স্টেশনের ভিউ দেখতে পাচ্ছ। এই ট্রেনটা প্রত্যেক দিন সকাল 5:45-এ হলদিয়ার উদ্দেশ্যে ছেড়ে যায় হাওড়া স্টেশন থেকে। তো আজকে প্ল্যাটফর্ম নাম্বার দিয়েছে 12, আর অনলাইনে দেখাচ্ছে 15 নাম্বার অনলাইনে দেখাচ্ছে। তো এই ট্রেনটার সময় লাগে প্রায় 3 ঘন্টা 40 মিনিট মতন। আর মাঝখানে কিন্তু 33খানা স্টেশন পড়বে। এই ট্রেনটা হাওড়া থেকে হলদিয়া অবধি মাঝখানে কিন্তু 33খানা স্টেশন পড়বে। তো এই ট্রেনটার নাম হচ্ছে 38051 হাওড়া হলদিয়া লোকাল। তো আজকে জার্নিটা তোমাদের সঙ্গে সম্পূর্ণ শেয়ার করবো। তো ভিডিওটা দেখতে থাকো। চলো যাওয়া যাক এখন হলদিয়ার উদ্দেশ্যে। আমাদের এই ট্রেনের পরবর্তী স্টেশন হচ্ছে টিকিয়াপাড়া। আমাদের এই ট্রেনের প্রথম স্টেশন হচ্ছে টিকিয়াপাড়া। এই যে দেখতে পাচ্ছ, বেশিক্ষণ দাঁড়াবে না, ছেড়ে দেবে এবার। তো আমাদের রাস্তা প্রায় 140 কিলোমিটার কিন্তু আমাদেরকে যেতে হবে এই হাওড়া থেকে হলদিয়া অবধি। 140 কিলোমিটার কিন্তু আমাদের রাস্তা। তো আমি সম্পূর্ণ তোমাদেরকে দেখাতে পারবো না, যে সম্পূর্ণ স্টেশনগুলো তোমাদের দেখাতে পারবো না, যেগুলো বড় বড় স্টেশন। তো এর পরবর্তী হচ্ছে গিয়ে সাঁতরাগাছি যে স্টেশনটা আছে, সেই স্টেশনটা তোমাদেরকে দেখাবো। আর বাকি যেগুলো বড় স্টেশন আছে এই রুটে, সেগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো।
ট্রেনে নিয়ে নিলাম ঝালমুড়ি, দেখতে পাচ্ছ, খেয়ে দেখি কেমন টেস্ট। প্রায় আধা ঘন্টা লেটে আমাদের ট্রেন পৌঁছালো কিন্তু এই সাঁতরাগাছি জংশন। এই যে দেখতে পাচ্ছ, আধা ঘন্টা লেট, ঠিক আছে। 6টা 6 দাঁড়ানোর কথা ছিল, তার জায়গায় 6টা 36-এ দাঁড়িয়েছে এখানে, অনেকটাই লেট। এর পরবর্তী স্টেশন বেরিয়ে গিয়ে তোমার সঙ্গে কথাবার্তা হচ্ছে। এটি হচ্ছে উলুবেড়িয়া স্টেশন। আমাদের এই হাওড়া হলদিয়া রুটে সবথেকে বড় নদী যেটা বলা হয় সেটা হচ্ছে রূপনারায়ণ নদী, এবং কোলাঘাট ব্রিজ এটাকে বলা হয়। অনেকটাই লংগেস্ট এই ব্রিজ। দেখতে পাচ্ছ সামনের ভিউ অসাধারণ। ট্রেনটা ঠিক আমাদের নদীর মাঝখান দিয়ে চলছে, অনেকটাই সুন্দর আবহাওয়া লাগছে সকালের এই সৌন্দর্য। বাবু পাটা সাইডে না খাই যে বাবু বর্দা বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়েছি পাঁশকুড়া জংশনে। আমরা কিন্তু অলরেডি চলে এসেছি, আর এখন বাজে 8টা 3। আর আমাদের ঢোকার কথা ছিল প্রায় ওই 7:30টার দিকে। তো আমাদের ট্রেনটা ম্যাক্সিমাম আধা ঘন্টার ওপর লেট করেছে, মানে অনেকটাই লেট আছে। তো হলদিয়া পৌঁছাতে তাও আধা ঘন্টা এক্সট্রা ধরে রাখো। আর যতগুলো ট্রেন যদি বলা হয় দীঘা থেকে কিংবা মন্দারমণি কিংবা হলদিয়া, সব কিন্তু এই পাঁশকুড়া থেকে কিন্তু ট্রেনগুলো যায়, পাঁশকুড়া হয়ে কিন্তু ট্রেনগুলো যায়, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছ স্টেশনের ভিউ, আমাদের কামরাতে টিটি মশাই উঠেছে, দেখতে পাচ্ছ। টিকিট চেকিং হচ্ছে, ঠিক আছে। তো এইখান থেকে ম্যাক্সিমাম 2 মিনিটের হল্ট আছে, 2 মিনিট পর ট্রেন ছেড়ে দেবে। পাঁশকুড়ার বিশাল মোচার চপ দেখতে পাচ্ছ, অনেক সুন্দর। খেয়ে টেস্ট কেমন বলছি তোমাদের। একবারে গরম গরম নরম নরম, হেভি টেস্ট, ঠিক আছে। আমাদের ট্রেন ছেড়ে দিল পাঁশকুড়া থেকে। তো এখন বাজে 8টা 12। দেখতে পাচ্ছ ছেড়ে দিল। এরপর যে শহরগুলো তোমাদেরকে দেখাবো সেগুলো হচ্ছে অনেক ঐতিহাসিক। যত যাবো ওইদিকে ততটা কিন্তু ঐতিহাসিক কিন্তু শহর পড়ছে ওই দিকটা। চলো দেখতে থাকো ভিডিওটা। যাওয়া যাক এখন নেক্সট স্টেশনের দিকে। বন্ধুরা, এখন বাজে সকাল 8টা 44। তো আমি এখন পৌঁছে গেছি তমলুকি স্টেশন, দেখতে পাচ্ছ এই যে। তো এই স্টেশনে হচ্ছে রাজবাড়ি আছে মেন কথা, আর তাছাড়া এখানে মাতঙ্গিনী হাজারে কিন্তু শহীদ হয়েছিল এই জায়গাটা, এই শহরটাতে। তো এই শহরটা খুবই একটা ভালো শহর। পুরো ট্রেন ছেড়ে দেবে। আর এই যে স্টেশনের ভিউ, অনেক মানুষ নামছে। তো দেখা হচ্ছে পরবর্তী স্টেশনে। তোমার যে রূপটা দেখতে পাচ্ছ,
নদী চেঞ্জ হয়ে গেছে। এটা হচ্ছে দীঘা যাওয়ার রুট। এই যে ওইটা দীঘা চলে যাচ্ছে, ঠিক আছে, ডাইরেক্ট দীঘা। আর এটা আমাদের হলদিয়া চলে যাচ্ছে, ওই যে দীঘার রুট। দীঘা মন্দারমণি ওটাতেই যাওয়া যায়, আর এটা ডাইরেক্ট হলদিয়া যাচ্ছে, ডবল লাইন। প্রায় হলদিয়া মানে শহরের মধ্যে ঢুকিয়ে পড়েছি। তো এখান থেকে হলদিয়া যে মেন দৃশ্য, ইন্ডাস্ট্রিয়াল, বড় বড় ইন্ডাস্ট্রিয়াল, সব কিছুর ইন্ডাস্ট্রিয়াল, তো সেগুলো কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ। ওই যে মানে অনেক বড় বড় ইন্ডাস্ট্রিয়াল কিন্তু এখানে আছে, বড় বড় কারখানা দেখতে পাচ্ছ। অনেক সুন্দর একটা ভিউ পয়েন্ট এখান থেকে, অনেক সুন্দর জায়গা এই হলদিয়া। আর যেদিকে তাকাচ্ছি সব ইন্ডাস্ট্রিয়াল। বন্ধুরা, প্রায় 3.5 ঘন্টা জার্নির পর কিন্তু আমরা হলদিয়ার মাটিতে পা দিয়ে ফেলেছি। আর এই যে হলদিয়া স্টেশন দেখতে পাচ্ছ। এখান থেকে বন্দরে বেশি মানুষ নেমেছে, মানে হলদিয়ার আগে যে স্টেশনটা বন্দর, সেখানে কিন্তু বেশি মানুষ নেমেছে। এখানে তেমন কিছু মানুষ নামেনি, অল্প মানুষই নেমেছে। এই যে এই ট্রেনটা ঘুরে কিন্তু আবার পাঁশকুড়াতে যাবে। তো এটাই হচ্ছে হলদিয়া। চলো আবার বাইরে তোমাদেরকে দৃশ্যগুলো দেখাবো, যে হলদিয়ার কী দেখানোর আছে। চলো যাওয়া যাক এখন বাইরের দিকে। তো বন্ধুরা, তো ওয়েলকাম টু হলদিয়া হয়ে গেল, দেখতে পাচ্ছ। এই যে গেট থেকে বেরিয়ে যাচ্ছি, প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যাচ্ছি। আর এখানে প্ল্যাটফর্মে কাজ চলছে, দেখতে পাচ্ছ, স্টেশনের কাজ এখানে চলছে। টিকিট কাউন্টার আছে এই সাইডটাতে, আর এটা হচ্ছে নিচে যাওয়ার রাস্তা। আর সামনে থেকে টোটো পাওয়া যায়, দেখাচ্ছি তোমাদেরকে। তো এটাই হচ্ছে হলদিয়া স্টেশন। আর হলদিয়াতে অনেক কিছু দেখার জায়গা আছে, তোমরা কিন্তু এখানে ঘুরে বেড়াতে পারো। হলদিয়া স্টেশনের বাইরের ভিউ অনেক সুন্দর। আর হলদিয়া শহরটা একটা জিনিসে খুবই বিখ্যাত, সেটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ফ্যাক্টরি, জাহাজ বন্দর আছে, সেগুলো হচ্ছে অনেক পপুলার জায়গা। এখান থেকে তোমরা বিভিন্ন জায়গার অটো পেয়ে যাবে, অটো, টোটো, অনেক গাড়ি পেয়ে যাবে। তো আজকে দেখালাম যে হাওড়া থেকে তোমরা হলদিয়া কী করে আসবে, লোকাল ট্রেনে কী করে জার্নি করবে। তো সেসব ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম। সো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।